আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হলো নুরাজের খুব ফেভারিট একটি স্ন্যাক্স। 1 বছর হয়ে গেলে বাচ্চারা কিন্তু চায় একটু ক্রাঞ্চি, একটু ক্রিস্পি বা এই ধরনের একটু খাবার, বাট আমরা মারা তো চাইলে বাইরের চিপস বা এই ধরনের খাবার তাদের হাতে তুলে দিতে পারি না। তো বাচ্চারাও যাতে খুশি থাকে, পাশাপাশি বাচ্চাদেরকে এমন কোনো ফুড অবশ্যই দেওয়া উচিত যেটাতে পুরোপুরি পুষ্টিতে ভরা। তো আমি সেরকমই একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তাহলে চলুন পুরো রেসিপিটিতে। এটা হলো লোটাস সিড, যেটাকে ইন্ডিয়াতে মাখানা বলা হয়, আবার অনেকে এটাকে ফক্সনাটও বলেন। তো এটা কিন্তু বাংলাদেশে তেমন কমন ছিল না, বাট ইদানিং এটা বাংলাদেশে অনেকেই চিনছে, কারণ এটা প্রচুর পুষ্টিগুণে ভরা আর খুবই টেস্টি একটি জিনিস। যে কোনোভাবেই চাইলে আপনার বেবিকে তৈরি করে দিতে পারেন, আর এটা ট্রাভেল ফুড হিসেবেও পরিচিত। তো এটা কিন্তু শুধু বাচ্চা না, বড় বাচ্চা সবাই খেতে পারে। এই যে দেখুন, কাঁচা অবস্থায় এটা কিন্তু অতটা মচমচে থাকে না, এমনটা থাকে। আমি একটু ভেঙে দেখিয়ে দিলাম। তো তার মানে এটি মানে কাঁচা আছে। তো এটাকে যখন আমি রোস্ট করব, দেন এটা কিন্তু পুরোপুরি একদম মচমচে হয়ে যাবে। তো এটা হলো হাই প্রোটিন, এটার মধ্যে আছে ক্যালসিয়াম আছে, দেন এটাতে হাই রিচ ফাইবার রিচ একটি ফুড। পাশাপাশি এটি যখন বাচ্চাদের ডায়রিয়া হয় সেক্ষেত্রেও আপনারা চাইলে ওই সময় বেবিকে খাওয়াতে পারবেন। ইভেন দ্যাট বাচ্চাদের কিন্তু এটা এক ধরনের মানে গবেষণায় এসেছে, যেহেতু ইন্ডিয়াতে এটা খুব মানে কমন এবং খুবই এটি পপুলার একটি ফুড। তো ওরা এটি গবেষণা করে বের করেছে যে বাচ্চাদের অ্যাপেটাইট ইমপ্রুভেও এটা হেল্প করে। তো তাহলে তো এটা অনেক বড় একটা ব্যাপার। বাচ্চারা যদি এটা খেয়ে একটু মুখে রুচি বাড়ে, তো সেক্ষেত্রে এটা কিন্তু মাদের জন্য অনেক বড় পাওয়া। তো আমার নোরাইস কিন্তু মুড়ি খেতে প্লাস ও কিন্তু এই ধরনের একটু মচমচে জিনিস খেতে অনেক পছন্দ করে। তো আমি চিন্তা করলাম যে ওকে এই জিনিসটা আমি পাউডার ফর্মেই দিতাম। ও যখন 7 মাস বয়স তখন থেকে আমি স্টার্ট করেছি, অলমোস্ট একটু একটু করে 8 মাস থেকে দিয়েছি মোটামুটি ভালোই। তো তখন পাউডার ফর্মে দিতাম। তো ও এখন যেহেতু একটু করে কামড় দিয়ে এবং দেন চিবিয়ে খেতে পারে, তো এখন আমি এভাবেই দিচ্ছি ওকে। আমরাও ওর সঙ্গে সঙ্গে আমরা নিজেরাও এটাকে খাই। তো এই যে দেখুন, ভেঙে দেখিয়ে দিয়েছি যে কেমন ক্রিস্পি হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে নামিয়ে নিয়ে আমি চুলাতে একটু বাটার দিয়ে নিব, সল্টেড বাটার, যেটা রেগুলার বাজারে র্যান্ডম আমরা কিনে খাচ্ছি সেটাই। তো চাইলে এক্ষেত্রে আপনারা এখানে কিন্তু ঘি অ্যাড করতে পারেন। ঘিটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি, ঘি বাটার দুইটাই ভালো বাচ্চাদের জন্য। তো আমি বাটারই ইউজ করি, তো আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। আর এই মাখানা কিন্তু অনেকভাবেই এটাকে প্রিপেয়ার করা যায়। চাইলে আপনারা মিষ্টি হিসেবে তৈরি করতে পারেন, চাইলে লবণ বা বিট লবণ এগুলো দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ইভেন ভেজিটেবল রান্না করে দিতে পারেন, বাচ্চাদের ক্ষীর বানিয়ে দিতে পারেন, বা বাচ্চাদেরকে যে সেরেলাক বানানো হয় হোমমেড ওভাবে দিতে পারেন। তো পাউডার ফর্মে অনেকভাবে দিতে পারেন। তো আমি নোরাইসকে ফার্স্টের দিকে পাউডার ফর্মে দিয়েছি, তো এখন এভাবেই দিচ্ছি। ও যেহেতু একটু হালকা হালকা মিষ্টি খেতে পছন্দ করে, তো আমি হালকা মিষ্টিভাবে এটাকে তৈরি করে দিই। এই যে দেখুন, বাটারের মধ্যে আমি চুলার কিন্তু একদম কম তাপে শুরু থেকে একদম কম ফ্লেমে কিন্তু এটাকে প্রিপেয়ার করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি বাটারটাও কিন্তু দেখেন পুড়ে যাচ্ছে না, আমি খুবই আস্তে দিয়েছি চুলাটা। তো এখানে আমি দিয়ে দিয়েছি পাটালি গুড়। এটা কিন্তু খুবই হেলদি, পাটালি গুড় কিন্তু গুড়ের ভেতরে অনেক আয়রন ক্যালসিয়াম আছে। তো এটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি। তো আমি কিন্তু নোরাইসকে 1 বছর পর্যন্ত কোনো ধরনের মিষ্টি তেমন দেই নাই বলতে গেলে, চিনি তো এখনও দেইনি। তো আমি ওকে একটু একটু গুড় ইদানিং একটু বেশি দিচ্ছি। আর শুরু থেকে ও যখন ফার্স্ট একটু মিষ্টি খেয়েছে সেক্ষেত্রে আমি যে তাল মিষ্টিটা আছে ওটা আমি ওকে দিয়েছি। তো এই যে দেখুন, বাটারের মধ্যে আমি গুড়টাকে দিয়ে দিয়েছি। গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তো এটা দেখুন, পুড়িয়ে ফেলা যাবে না, কিন্তু একটু যদি জোরে থাকে চুলাটা সেক্ষেত্রে কিন্তু পুরো পুড়ে যাবে এবং খেতে কিন্তু একদম তিতা হয়ে যাবে। তো খুবই আস্তে দিয়ে এটা আস্তে আস্তে করে মেল্ট করতে হবে। চাইলে আপনারা মাঝে মধ্যে চুলাটা অফও করে দিতে পারেন, ওই গরমে কিন্তু এটা মেল্ট হতে থাকবে। তো
তো যেটা বলছিলাম সেটা হলো মাখানা কিন্তু খুবই হেলদি। এটা কিন্তু আপনারা এখন অনলাইনে অনেক পেজেই কিনতে পারবেন। আমি সাধারণত নোরাইজের বাবা দেশের বাইরে গেলে, ইন্ডিয়াতে যখন যায় তখন আমি ওকে দিয়ে নিয়ে আসাই। তো এখন তো আর ইন্ডিয়াতে যেতে পারছে না, তো আমি কিন্তু anobashop.com থেকে কিনি। ওরা কিন্তু একদম ফ্রেশ এটা আপনাকে এনে দিতে পারবে। তো ওদের পেজের লিংক কিন্তু আমি নিচে দিয়ে দিব, আপনারা চাইলে ওদের ওখান থেকে অর্ডার করতে পারেন। আর এই যে দেখুন, আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, যখন পুরোটা মেল্ট হয়ে গিয়েছে আমি জাস্ট এই পর্যায়ে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে চুলাটা অফ করে দিতে পারেন, চাইলে একদম লো ফ্লেমেও রাখতে পারেন। তো জাস্ট গুড়টাকে মিক্সড করে এটার সঙ্গে লাগিয়ে দেয়া, এই আর কি। এটাকে আর কোনো রোস্ট করার প্রয়োজন নেই, এটা তো অলরেডি রোস্ট হয়ে গেছে। মানে আমরা যে দেশি মোয়াটা তৈরি করি ঠিক ওরকমভাবে আসলে জিনিসটা করা। তো এখানে আপনারা চাইলে গুড়ের বদলে যদি একটু বিট লবণ দিতে চান সেটাও দিতে পারেন, চাইলে যদি এমনি নর্মাল লবণ দিতে চান যে আপনার বেবি একটু লবণ খাবার খেতে পছন্দ করে সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তো নোরাইজ গুড়টা বেশ পছন্দ করেন, আমিও ওকে গুড়টা দিতে পছন্দ করি, তো এই জন্য গুড়টাই আমি ওকে অভ্যস্ত করে তুলেছি। এটা কিন্তু খুবই ভালো একটা ট্রাভেল ফুড। আমরা যখন কোথাও ট্রাভেল করি বা সাধারণত শপিংয়ে গেলাম বা কোথাও বাইরে গেলাম, তো আমরা চাইলে কিন্তু বাইরে থেকে একটা কিছু কিনে খেতে পারি, বাট বেবিদেরকে কিন্তু আমরা দিতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা অনায়াসে ক্যারি করতে পারেন, ব্যাগের ভিতর ছোট্ট একটা বক্সে রাখবেন। তো এই যে হয়ে গেল আমার মাখানা, এটাকে আমি জাস্ট এখন ঠান্ডা করে দেন। এখন যেমন একটা আঠালো ভাব আছে, এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু পুরোপুরি একদম ড্রাই হয়ে যাবে এবং জিনিসটা খুবই মচমচে সুন্দর থাকবে। এই পর্যায়ে আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব শুকনো একটা জায়গায়, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। জাস্ট যখন খাবে তখন বের করে একটা বাটিতে দিয়ে আমি নোরাইজকে দিই। আর যখন বাসার বাইরে যাই তখন বক্সে করে কয়েকটা নিয়ে যাই, নোরাইজ যে কোনো জায়গায় ও খুব পছন্দ করে। এই যে ও এটাকে বল হিসাবে চেনে নিয়ে একটু করে কামড় দিয়ে খেতে থাকে, এটাকে খুবই পছন্দ করে এটা খেতে। তবে আপনার বেবি যদি ওভাবে গিলতে না পারে বা চাবাতে না পারে, কখনো এরকম বড় টুকরা তার হাতে দেবেন না, কারণ এতে কিন্তু চকিং হতে পারে, কখনোই না। এই যে নোরাইজ ফান করে মুখে নিয়েছে, আমি সাথে সাথে কিন্তু বের করে দিই। আমি ছোট করে ভেঙে দেই ওকে অনেক সময়, ও অনেক সময় কামড় দেখায়, আমি জাস্ট খেয়াল রাখি জিনিসটা। তো এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।